হাই ফ্রেন্ডস, আমরা এখন রংপো ব্রিজ, যার একদিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, আরেক দিকে রয়েছে সিকিম। আমরা গত 6 দিন সিকিমে কাটিয়েছি এবং হাজার হাজার সুন্দর স্মৃতি নিয়ে আমরা প্রবেশ করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আর পিছনে রেখে যাচ্ছি আমাদের ভালো লাগার সিকিমকে। আমরা এখন ওয়েস্ট বেঙ্গলে, এবার আমরা এগিয়ে চলেছি সিকিমকে পেছনে রেখে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পথ ধরে 10 নম্বর জাতীয় সড়ক, এক পাশে তিস্তা নদী, ডান দিকে। আমরা যখন সিকিমের দিকে প্রবেশ করছিলাম তখন এই তিস্তা নদী ছিল আমাদের বাঁ দিকে, এখন ফেরার পালা, তাই আমাদের ডান দিকে তিস্তা নদীকে রেখে 10 নম্বর জাতীয় সড়ক ধরে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। গত 6 দিন আমরা সিকিমে কাটিয়েছি। প্রথমে আমরা গিয়েছিলাম নর্থ সিকিম, মঙ্গন হয়ে লাচেন এবং সেখান থেকে গুরুদমার লেক থেকে ফিরে আবার লাচেন থেকে লাচুং, সেখান থেকে ইউংথাম ভ্যালি এবং তারপরে আবার ফিরে আসা আমাদের গ্যাংটকে। আবার গ্যাংটক থেকে আমরা বেরিয়েছি পূর্ব সিকিম, সেখানে ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাসের পাশ দিয়ে এলিফ্যান্টা লেক, তারপর নাথাং ভ্যালি, সেখানে আমাদের নাইট স্টে ছিল। সেখান থেকে বেরিয়ে সম্পূর্ণ সিল্ক রুট আমরা অতিক্রম করে এখন আমরা এগিয়ে চলেছি। আমাদের উদ্দেশ্য আজকে দার্জিলিং। এখন আমরা রয়েছি তিস্তা ব্রিজ। এই ব্রিজের দুপ্রান্তে রয়েছে সুন্দর নীল জলরাশি তিস্তা নদীর। আমরা এই পথ ধরে এগিয়ে যাব এবং প্রথমে বাঁ দিক, তারপর ডান দিকে টার্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। এখন আমরা রয়েছি ঋষি রোড। এই ঋষি রোড আমাদের এরপরের গন্তব্য লাভার্স মিড পয়েন্ট, যেখান থেকে রঙ্গিত নদী এবং তিস্তা নদীর সঙ্গম স্থান। খুব সুন্দর দেখতে লাগে, দূর অবধি চলে যায় তিস্তা নদী আর সেখানে এসে মিলিত হয় রঙ্গিত নদী। চলুন আমরা সেই দিকে এগিয়ে চলি। দুদিকের যাত্রাপথ অসাধারণ সুন্দর। এই রাস্তা সম্পূর্ণ উপর দিকে উঠে চলেছে আঁকাবাঁকা পথে, আর দুদিকে ঘন জঙ্গল, কোথাও রয়েছে সেগুন বাগান, কোথাও অন্যান্য গাছের সারি, আর তারই মাঝখান থেকে এঁকে বেঁকে চলেছে এই ঋষি রোড। অসাধারণ সুন্দর এই যাত্রাপথ। অবশ্যই এদিক থেকে যদি কখনো আসেন, মন ভুলানো পথ দিয়ে আপনাদের এগিয়ে চলতে ভীষণ ভালো লাগবে, যেমন আমাদের লাগছে। আমরা এসে গেছি লাভার্স মিড পয়েন্ট। চলুন আমরা এখন দেখব লাভার্স মিড পয়েন্ট। আমাদের সঙ্গে থাকুন। দারুণ সুন্দর জায়গা। আমাদের বেঙ্গল বাইকার্সের মেম্বাররা সব একে একে এসে গেছে। এখন আমরা এখানে বাইক রেখে দেখুন, এটা হচ্ছে লাভার্স মিড পয়েন্ট, যেখান থেকে দেখা যায় একদিকে তিস্তা নদী চলে গেছে আর বাদিক থেকে রঙ্গিত নদী এসে মিলিত হয়েছে তিস্তার সঙ্গে। এটি দারুণ সুন্দর জায়গা, অসাধারণ ভিউ। আর সুদূরে দেখা যাচ্ছে পর্বতের শিরাগুলো নেমে গেছে, একে অপরের কাছে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে তিস্তা নদী। এবং তিস্তা নদীর জলরাশি অসাধারণ সুন্দর। আবার লাভার্স পয়েন্ট পিছনে ফেলে আমাদের এগিয়ে চলা। এবার আমাদের গন্তব্য দার্জিলিং শহরের দিকে। অসাধারণ সুন্দর পথ। নিচে দেখতে পাচ্ছেন চা বাগান, একদিকে উঁচু পাহাড়। এই পথ ধরে আমরা এগিয়ে চলেছি। টিম বেঙ্গল বাইকার্স
অ্যান্ড অ্যাডভেঞ্চার্স কুলনগর। এবার আমাদের টিমে, আমাদের এই সিকিম ট্রিপে 8 জন সদস্য, তার মধ্যে অনেকেই নতুন আমাদের সঙ্গে এসেছে। তাদের প্রথমবারের অভিজ্ঞতা আশা করি খুব সুন্দর, সেই স্মৃতি সারা জীবনের মতো। আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের পথ ধরে, অসাধারণ সুন্দর রাস্তা। আমরা এখন লামাহাট্টার দিকে এগোচ্ছি। লামাহাট্টা ন্যাচার পার্ক দার্জিলিংয়ের অন্যতম সুন্দর একটা গন্তব্য। এটি লামাহাট্টা ন্যাশনাল পার্ক, অসাধারণ সুন্দর। এখানকার বিউটি হচ্ছে পাইন গাছগুলি, সোজা সরল লম্বা লম্বা পাইন গাছ দল বেঁধে সারিবদ্ধভাবে এখানে রয়েছে, অসাধারণ সুন্দর। আর মেঘেরা এসে এই পাইন গাছগুলো ছুঁয়ে পাইন গাছের ভেতর দিয়ে বেরিয়ে যায়। এক অসাধারণ অনুভূতি এখানে আসলে পাবেন। এটা প্রায় প্রতিদিনেরই দৃশ্য পাওয়া যায়, অসাধারণ সুন্দর। লামাহাট্টা ন্যাশনাল পার্ক পিছনে ফেলে এগিয়ে চলা। ইতিমধ্যে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের পথ ধরে রাতের আলোয়। আমরা আজ নাইট করব দার্জিলিং। খুব ভোরে বেরিয়ে যাব দার্জিলিং শহরটাকে ঘুরতে ঘুরতে। আমাদের কলকাতার দিকে আমরা এগিয়ে যাব, তাই আপনারা সঙ্গে থাকুন। আগামীকাল আমাদের দার্জিলিং ভ্রমণ, তারপরে কলকাতা যাত্রাপথ। আমরা দার্জিলিংটা যতটা পারি আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা যারা আমাদের এপিসোডগুলো দেখেছেন তাদেরকে ধন্যবাদ। যদি কিছু ইনফরমেশন আপনাদের আমরা দিয়ে থাকতে পারি, আমরা নিজেরাও ধন্য। আর এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার যথাযথ উত্তর দেব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।